আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন কালারের পাখি বেশি বেশি ডিম বাচ্চা করে থাকে। বন্ধুরা, আমরা এক একজনে এক এক কালারের পাখি পালন করে থাকি, যেমন হলুদ, সবুজ, সাদা ইত্যাদি। যারা পাখি পালন করে বেশি বেশি ডিম বাচ্চা করাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এরকমের পাখির সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাজরিগার পাখির ভিতরে কম বেশি সকল পাখি ডিম পেড়ে থাকে, তবে পাখির কালারের ভিতরে বিবেচনা করলে দেখা যায় সবুজ রঙের বাজরিগার পাখি অন্য কালারের পাখি থেকে বেশি ডিম বাচ্চা করে থাকে। যারা অন্য কালারের পাখি পালন করে থাকেন তাদের চিন্তিত হবার কিছু নেই, কারণ সবুজ বাজরিগার পাখি ছাড়াও কিভাবে অন্য কালারের পাখি থেকে খুব সহজেই বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারেন সে বিষয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আপনার যদি হলুদ, সাদা অথবা বেগুনি রঙের পাখি থাকে বা যে কোনো রঙই হোক না কেন, তাদের থেকেও আপনি খুব সহজেই বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারবেন। শুধুমাত্র তাদের সঠিকভাবে জোড়া দিতে জানতে হবে এবং তাদের সঠিকভাবে খাবার দেওয়ার নিয়মগুলো জানতে হবে। বন্ধুরা, পাখি সঠিকভাবে জোড়া দেওয়ার নিয়ম। বন্ধুরা, পাখি জোড়া দেওয়ার আগে ভালোভাবে মেল এবং ফিমেল চিহ্নিত করে নেবেন এবং জোড়া দেওয়ার সঠিক বয়স আপনাকে জানতে হবে। যদি সঠিক বয়স না জেনে পাখিকে জোড়া দেন, তাহলে দেখা যাবে পাখি ডিম পারলেও সেই ডিম থেকে সকল বাচ্চা ফুটবে না। তাই অবশ্যই পাখি জোড়া দেওয়ার আগে পাখির বয়স নির্ধারণ করে নেবেন। বন্ধুরা, আপনি যদি পাখি জোড়া দিয়ে বেশি বেশি ডিম বাচ্চা করাতে চান, তাহলে অবশ্যই 6 মাস বয়সী পাখি দিয়ে পাখিকে জোড়া দিবেন। তাহলে দেখবেন আপনার পাখি অবশ্যই ডিম বাচ্চা করতে সফল হবে। বন্ধুরা, পাখির যত্ন। পাখি থেকে ভালোভাবে ডিম বাচ্চা করানোর জন্য অবশ্যই পাখির যত্নের উপর আপনাকে গুরুত্ব দিতে হবে, যেমন পাখির সাপ্তাহিক খাবার, পাখির গোসল ইত্যাদি। বন্ধুরা, আমরা মূলত পাখিকে সিড মিক্স খাওয়াইয়ে থাকি। বন্ধুরা, আপনার পাখির শরীর সুস্থ রাখতে সিড মিক্সের পাশাপাশি সপ্তাহে 3 দিন শাকসবজি খাওয়াবেন, যেমন কলমি শাক, পালং শাক, লাল শাক ইত্যাদি। আর বন্ধুরা, পাখির গোসল করানোর উপরও আপনাকে খেয়াল রাখতে হবে। গরমকালে পাখিকে একদিন পর পর গোসল করাতে পারেন, আর এই শীতকালে পাখিকে সপ্তাহে একবার গোসল করালেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমের পাখির সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।